আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আজকে বলবো আপনারা কিভাবে যারা মক্কা শরীফ থেকে হারামাইনের ট্রেন স্টেশনে ফ্রি বাস সার্ভিসিংয়ে যাবেন তাদের জন্য এই ভিডিওটি। এই সামনেই আমার বামে রয়েছে ক্লক টাওয়ার এবং 3 নম্বর টয়লেট থেকে একটু সামনের দিকে এগুলোই আমি দেখাবো কিভাবে আপনারা সেই ফ্রি বাস সার্ভিসিংয়ে যেতে পারবেন। তো এখান থেকে আমরা 3 নম্বর টয়লেটের কাছাকাছি যাব এবং 3 নম্বর টয়লেটের ওখান থেকে দেখাবো কিভাবে এই বাস স্টেশনের কাছে যাবেন। এই ঘড়ি গেটের এই পাশ দিয়ে এই যে এই পাশে যে গেটটা 3 নম্বর গেট, 3 নম্বর টয়লেট থেকে সামনের দিকে গেলে দার আল তাওহিদ এই হোটেলটা দেখা যাচ্ছে, দার আল তাওহিদ। ওটার থেকে একটু সামনের দিকে যাইতে হবে। ওটা সামনে দিয়ে ওই সাদা বিল্ডিংটার আগেই বাস স্টেশন, যেখান থেকে আপনার হারামাইন ট্রেনের বাস ফ্রি সার্ভিস দেওয়া হয়। মাশাআল্লাহ। 8 নম্বর টয়লেট এই পাশে, 8 নম্বর টয়লেট থেকে সামনের দিকে গেলে দার আল তাওহিদ হোটেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর এই হোটেলটা। এই দার আল তাওহিদের সামনে দিয়ে ওই সামনের দিকে যাইতে হবে। ওইখান থেকেই পাওয়া যাবে। চাইলে এদিক দিয়ে নিচে নেমে মেন রোডটা যাইতে পারেন, চাইলে এদিক দিয়ে সামনে দিয়ে লাস্টে বের হওয়া যাইতে পারে। আমরা এদিক দিয়ে সামনে যাচ্ছি, ওই দিক দিয়ে বের হব। যে এখান দিয়ে দার আল তাওহিদের পাশে জাবল উমার হিলটনের সামনে থেকে হাতের ডানে আগালেই বাসের যে স্টেশনটা সেটা পেয়ে যাবেন। যে ডানে ফায়ার স্টেশন থাকবে এবং ওই সামনে বাস, ওই সামনে দেখা যাচ্ছে বাসের যে স্টেশন সেটা লেখাটা দেখা যাচ্ছে। এখান থেকে ওই সামনে আগালেই বাস আসবে একটু পরে। ওই পাশে বাস চলে আসছে, এই বাসগুলোই ট্রেনের এখান থেকে আসবে। এই রেল স্টেশন থেকে আসলে ওই পাশে নামাই দেবে এবং বাসটি ঘুরে বাস চলে আসছে হারাম। এই বাস এটা এখন আমাদের রেল স্টেশনে নিয়ে যাবে এবং সেখানে নামাই দেবে। বাস চলে আসছে আল হারামাইনের বাস। এই বাসে আমরা এখন উঠলাম, আল হারামের ফ্রি বাসে আমরা এখন ট্রেন স্টেশনে যাব এবং সেখান থেকে আমাদের ট্রেন 8টায় এবং আমরা এখন 7:15 মতো বাজে এখন আমাদের বাস এখান থেকে ছেড়ে যাবে। 7:30টার মধ্যে আমরা স্টেশনে যাব এবং চেক আউট করে আমরা ভিতরে প্রবেশ করবো এবং ট্রেনে উঠবো। খুবই সুন্দর সার্ভিস। হারাম শরীফ থেকে এই ফ্রি বাসের মাধ্যমে আপনি যাতায়াত করতে পারবেন, ট্রেনে আসতে পারবেন। যে স্টেশন আছে ওই পাশে নামিয়ে দেয়, এই পাশ থেকে উঠাই নেয়। ইনশাআল্লাহ আমরা এই যে এখান থেকে চলে যাচ্ছি। مرحبا بكم في حافلة مكة. أنتم على مسار 7000 وهذه الحافلة متجهة إلى محطة قطار الحرمين. Welcome to the Makkah bus. You are on route 7A and this bus is going to Al Haramain train station. المحطة القادمة محطة قطار الحرمين. The next station is Al Haramain train station. Next station Al Haramain train station. বাস ছুটে চলছে হারামাইন ট্রেন স্টেশনের দিকে। ইনশাআল্লাহ অনেক সুন্দর সার্ভিস এই বাসের। ইনশাআল্লাহ পুরো মক্কা চেঞ্জ করতেছে। মক্কা টাওয়ার দেখা যাচ্ছে এখান থেকে। ঘরবাড়িগুলো আগে এরকম ছিল, পাহাড়ের উপরে উপরে এখনও রয়েছে। 6 মিনিটে আমরা আল হারাম রেল স্টেশনে পৌঁছে যাব। এখানে পুরো ডিটেলস দেওয়া থাকে। 5 মিনিটে আমরা ইনশাআল্লাহ রেল স্টেশনে পৌঁছে যাব। ইনশাআল্লাহ ওই রাস্তার ওই পাশে দেখা যাচ্ছে ট্রেন স্টেশন।
আরাম রেল স্টেশন। আর মাশাআল্লাহ এদিকে কত সুন্দর সবুজ, একদম অন্যরকম সুন্দর দৃশ্য। খেজুর গাছে পেকে পেকে আছে, পড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখান থেকে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। টার্মিনালের ভিতর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সামনে। রেল স্টেশন একদম কাছেই চলে এসেছি। এটাই হলো মক্কা রেল স্টেশন। আমরা এখানে যাবো এখন। মাশাআল্লাহ এখানে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে। আমরা চলে যাচ্ছি হারামাইন রেল স্টেশনে। মাশাআল্লাহ বিশাল বড় প্রজেক্ট, বিশাল বড় এরিয়া, যেখানে গাড়ি পার্কিং এবং সব সুবিধা রয়েছে। ফায়ার সার্ভিস, ফায়ার স্টেশন এখানে, এবং সামনেই দেখা যাচ্ছে রেল স্টেশন। মাশাআল্লাহ খুবই সুন্দর করা হয়েছে। মাশাআল্লাহ সিটটি খুবই সুন্দর। বাস সার্ভিস আমরা অলরেডি চলে এসেছি। هذه المحطة محطة قطار الحرم. This station is Al Haramain train station. অলরেডি নেমে পড়লাম। বিশাল এরিয়া। এখান থেকে বাসে নামানোর পরে যে এখানে এসে এখান থেকে লিফটের মাধ্যমে আমাদেরকে সামনে প্রবেশ করতে হবে। আমাদের পার্কিংয়ে নামাই দিছে। এখন এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব। বাস ভিতরে প্রবেশ করে চেক ইন করে উপর প্রবেশ পথে এখানে রয়েছে দানব হাইপার মার্কেট। মাশাআল্লাহ আজকে ট্রেনে ভ্রমণ করে খুবই ভালো লাগলো, অন্যরকম অনুভূতি। আমাদের সোজা সামনের দিকে যেতে হবে। এখন ওখান থেকে এন্ট্রি করে উপরে উঠতে হবে, এরপর আবার নিচে নামতে হবে। এখান থেকে আমাদের উপরে উঠতে হবে, এরপর উপর থেকে ভিতরে প্রবেশ করতে হবে টিকিট চেক করে। উঠে পড়লাম এবং আমাদের এখান থেকে চেক আউট করে উপরে যেতে হবে। এটা আমাদের 4 নম্বর কাউন্টার। ওখানে টিকিটে লেখা থাকবে কোনটা কোন জায়গায়, কয় নাম্বার চেক আউট, ওখানে সব ভালো করে খেয়াল করতে হবে। মাশাআল্লাহ বিশাল বড় সুন্দর এরিয়া। মাশাআল্লাহ এখান থেকে চেক আউট করে আসতে হবে এবং উপরে উঠতে হবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ সুন্দর চমৎকার আরামাইন রেলওয়ে সার্ভিস। আমাদের ওয়েটিং রুম, এবং ওয়েট করার পরে আমরা চলে যাব 8টার দিকে আমাদের কেবিন করাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ
এখানে বিমানের মতো ওয়েটিং রুম। ওকে, আমাদের অলরেডি শেষ। ওকে, এখন সবাই আস্তে আস্তে যাচ্ছে ট্রেনের কাছে। ওখানে গিয়ে সবাই ট্রেনে উঠবে। আসলে একদম পারফেক্ট টাইমে আসছি, লেট হয় নাই। 7টায় আরাম থেকে রওনা দিয়ে দিতে এখানে আসতে আসতে 7:30, এবং 7:30 চেক আউট করে সবাইকে ট্রেনে ওঠার জন্য বললো। খুব সুন্দর সার্ভিস, মাশাআল্লাহ। লিফট আছে এবং এসকেলেটর আছে, সব দিয়ে যাওয়া যায়। আমরা ট্রেনের বগির কাছে চলে যাব অলরেডি। মাশাআল্লাহ, আমাদের বুলেট ট্রেন রেডি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 1 2 3 4 পুরোটা ট্রেন থামার জায়গা। মাশাআল্লাহ, এখানে সব ট্রেন উপস্থিত রয়েছে। এখানে মডেল নাম্বার এবং বগি নাম্বার দেওয়া থাকে, আপনি দেখে দেখে উঠবেন। এখানে 0012 আমার কাছে 011, 011 বগিতে যাব। 308 নাম্বার আমার সিট নাম্বার, দেখে বসে পড়বো। যার যার সিট ক্লোজ দেখে বসে পড়লো। সুন্দর সার্ভিস। জাস্ট টাইম ছেড়ে দেবে 8টার সময়, মিনিটে দেরি করবে না। জাস্ট টাইম 8টা, 8টার সাথে সাথে ট্রেন ছেড়ে দিছে। 8টা একদম জাস্ট টাইম, 1 সেকেন্ড এদিক ওদিক হবে না।
والله صفوة على